নমস্কার, নাম বিপ্লব বিশ্বাস, বাড়ি তেলিয়ামুড়া। সর্বপ্রথম ওই মাই লাইফস্টাইলের তরফ থেকে আপনাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাড়িতে থাকুন। এখন আমি আমাদের মাই লাইফস্টাইলের যে এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ড আছে, ওই ব্র্যান্ডের দুর্দান্ত একটা প্রোডাক্ট, যেটাকে বলা হয় ছোটা বাম বাড়া ধামাকা। আজকে আমি আমাদের দুর্দান্ত প্রোডাক্টস, আমি জানি আপনারা বুঝতে পারছেন কোন প্রোডাক্টস নিয়ে কথা বলতে যাচ্ছি। আমাদের কাছে এলিমেন্টস ওয়েলনেসের প্রোডাক্টস আছে কফ রিলিফ ফর্মুলা, ওই প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদের কথা বলবো। তো দেখেন, আমাদের যে কফ নীল আছে, কফ নীলটাকে সর্বপ্রথম আপনাদের বলে দিই, আমাদের কফ নীলের মধ্যে আয়ুষ সার্টিফাইড প্রাপ্ত, এই যে আয়ুষ সিম্বলটা আছে, সর্বপ্রথম বলে দিই আয়ুষ কাদের সার্টিফাইড করে। আয়ুষ যাদের প্রোডাক্টসের মধ্যে 0% কেমিক্যাল আছে, যাদের প্রোডাক্টস পরিবেশ মানুষ কোনো ক্ষতি করে না, যাদের প্রোডাক্টসগুলা 100% পিওর আয়ুর্বেদ, একমাত্র আয়ুষ তাদেরকে সার্টিফাইড দেয়। সো আমাদের যে কফ রিলিফ ফর্মুলা আছে, আমাদের যে কোনো কাশির জন্য, শুকনো কাশি যেমন অ্যালার্জি কাশি, দীর্ঘমেয়াদী কাশি, তার জন্য দুর্দান্ত কাজ করে। তাছাড়া আমাদের যে কফ রিলটা আছে, কফ রিলটা সুগারের যে পেশেন্ট আছে বা ডায়াবেটিসের যে পেশেন্ট আছে, তারা নিতে পারে, তাদের জন্য খুবই উপযোগী। কফিনের মধ্যে এরকম কিছু উপাদান দেওয়া আছে, যে উপাদানগুলো আমরা সচরাচর সবাই চোখে দেখি বা অতীতকাল ধরে ওই উপাদানগুলি আমরা খাচ্ছি বা নিচ্ছি। দেখেন উপাদানগুলি কি কি, যেমন নিম, তুলসী, বাসকা। আমি জানি আপনারা সবাই এইসব জিনিস দিয়ে আমাদের কফ নীল তৈরি। আমাদের কফ নীলটা বাজারের যে কফ সিরাপগুলো আছে, আমাদের যে কফ নীলটা আছে, এটার মধ্যে ডিফারেন্স বহুত আছে। কেননা বাজারে যে কফ নীলটা আছে আমাদের সিএনএস এর ক্ষেত্রে অনেক ক্ষতি করে, কিন্তু আমাদের যে কফ রিলিফ ফর্মুলা আছে, সিএনএস মানে কি, সেন্ট্রাল নার্ভিং সিস্টেম, ওই সিস্টেমের কোনো ধরনের কোনো ক্ষতি করে না। পাশাপাশি আমাদের কফ নীলটা এরকম কিছু কিছু মানুষ আছে যাদেরকে আপনি কফ নীলটা দিতে পারবেন না, যেরকম মনে করেন যে যক্ষা, টিবি, এই সমস্ত রোগ আছে, এই রোগের ক্ষেত্রে আপনি কফ নীল দিতে পারবেন না। তাছাড়া আমাদের কফ নীলটা কাকে কাকে দিতে পারবেন, 3 বছরের উপরে যারা রয়েছে তাদের সবাইকে দিতে পারবেন। কফ নীল খাওয়ার নিয়ম হলো 3 বছরের ঊর্ধ্বে যারা আছে তাদেরকে প্রতিদিন সকালে 2 চামচ, রাতে 2 চামচ খাওয়ার পরে দেবেন। যদি বেশি কাশি থাকে তাহলে আপনি সকালে, রাতে এবং বিকালে দিনে 8 ঘন্টা পর পর 2 চামচ করে প্রথম দিন দিতে পারবেন। পাশাপাশি আমাদের কফি আর অনেকগুলা কাজ করে, যেগুলোর কথা যত বলবো তত কমবে। সো আজকে এতটুকুই। যদি কোনো প্রশ্ন থাকে নিচে দেওয়া আমার নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।